নামনি বন্যা। লেখক মনোয়ার হোসেন মন। দৌড়ে দৌড়ে সবে ঘর বাড়ি ছেড়ে বাদাভাঙ্গা ভুটানের পানি আসছে এবার তীরে। বৃষ্টি জলে বন্যা এলো, খেলছি বিপদ খেলা। ওই দেখা যায় ভাসি জলে নামনি আসামের চালা। দিনে যেমন রাতে তেমন অজরে বৃষ্টি ঝরে। খোলা জলে মাছগুলো লাফালাফি করে। হাই স্কুল ঘরের চালায় ভিজে ক্রেবা বৃক্ষ শাখে। গরু হাঁস মুরগি ঘুরছে জলে, জলের ঘূর্ণি পাকে। ছেলে মেয়ে কোলে নিয়ে কেউ সব কিছু ফেলে ছুটে পালাতে নেমে পড়ে এক কোমর জলে। মরণ খবর মাথার উপর কাক পাখি ডাকে, বাড়তে থাকে পানি দ্বিগুণ অতি তীব্র বেগে। এমনভাবে যদি বাড়ে জল ভুটানের সমান, জল স্রোতে ভেঙে পড়বে বড় বড় দালান। নৌকা চালাতে গম্ভীর বন্যার জলে ভেসে গেল দৃশ্যর মাঝে গ্রামের একটি ছেলে। কথা হতে গরিব লোকে আসে ঝাঁকে ঝাঁকে, প্রাণ বাঁচাতে ব্যস্ত সবাই কে কাহারে দেখে। বুড়ো বুড়ি ভেসে যায় কলা গাছের বেলায়, মরা মানুষ ভাসে জলে শুকুনে ঠোকরে খায়। এভাবেই ডুবছে নামনি আসামের চালান। সরকার এখন বলে নিজে নিজেকে বাঁচান। সরকার এখন বলে নিজে নিজেকে বাঁচান।